হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি ফারজানা আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজ আপনাদের নিয়ে যাব বরফে ঢাকা একটি পার্কে। কথা বলবো বরফে ঢাকা ৪৯ হেক্টর জমির উপর তৈরি ফল্কস পার্ক ফ্রিডরিশাইন নিয়ে। এই পার্কটির আইডিয়াটা এসেছিল পিটার জোসেফ লিনে থেকে, ঠিক আনুমানিক ১৮৪৬ সালের দিকে। এটাকে ধরা হয় তৎকালীন বার্লিনের প্রাথমিক দিককার সবুজ মাঠ হিসেবে। পার্কটি সত্যি খুবই চমৎকার। সামারে এখানে ওপেন এয়ার সিনেমা হয়। এ পার্কের আশেপাশে অনেক ক্যাফেটেরিয়া আছে, যা রীতিমতো সামারের সময় কানায় কানায় পরিপূর্ণ থাকে। বরফে ঢেকে থাকার কারণে এর সবুজ সৌন্দর্যটা বোঝানো যাচ্ছে না, তবে এখনের দৃশ্যটাও অসাধারণ দেখতে। দীর্ঘ অনেক বছর এ দৃশ্য দেখার সৌভাগ্য হচ্ছিল না। বহু বছর পর এবার এত স্নো দেখা গেল। এবছরে যখন এত স্নো পড়ল, প্রতিটা মানুষের মাঝে অসম্ভব আনন্দের ছোঁয়া পাওয়া যাচ্ছিল এবং যে যার মতো করে স্নো পড়াটাকে খুবই উপভোগ করছিল। তো চলুন বন্ধুরা, আমরা একটু এগিয়ে দেখে আসি পার্কটি কতটা সুন্দর। পার্কটি আমার বেশ পছন্দ হয়েছে। এখানে অপোজিটে গেলে একটি জায়গা আছে যেখানে সুন্দর একটি ঝিলের মতো আছে। লোকজন সেখানে, বিশেষ করে সামারে, বাবুদের নিয়ে যায়। সেখানেই বসে বেশ কিছুটা সময় সুন্দর কাটায়। আজ আমরা সেখানটায় যাইনি, তাই আপনাদেরও দেখাতে পারলাম না সেই অংশটুকু কতটা সুন্দর। সন্ধ্যা হয়ে যাচ্ছিল, তাই আর যাওয়া হলো না। তবে কখনো যদি আবার যাওয়া হয় সেখানটায়, অবশ্যই সেই দৃশ্যটুকু আপনাদের জন্য ভিডিওতে ধারণ করব আমি। এই স্নো টাইমে বিভিন্ন জায়গায় দেখা গেছে ঠিক বাবুরা এভাবেই খেলছে। তারা তাদের মতো করে এনজয় করছে এবং খুব ভালো একটি সময় পার করেছে। বাবুদের সাথে প্যারেন্টসরাও কিন্তু বসে থাকেনি, তারাও ভীষণ আনন্দ করেছে তাদের মতো করে। চলুন আরেকটু এগিয়ে দেখে আসি পার্কটির বাকি অংশটুকু। যদিও কোনোভাবেই সম্ভব নয় এত বড় পার্কটি এত ছোট সময় আপনাদেরকে দেখানো। যদিও এইটুকুন অংশ পার্কের অংশ নয়, এটা পুরোটাই আমার বাড়ির অপোজিটের একটি অংশ। তো ভাবলাম বাবুরা এত এনজয় করছে, কিছুটা ভিডিও করে রাখি আপনাদের জন্য, হয়তো আপনাদের ভালো লাগবে। সেই সময়টা অনেক বেশি স্নো পড়ছিল, যেটা দেখার মতো ছিল। তো বন্ধুরা, কথা আজ আর বাড়াবো না। আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। আবার ফিরে আসবো নতুন আরেকটি ভিডিওর সাথে। আপনারা ভালো থাকবেন যে যেখানেই থাকুন না কেন। তো চলুন আমরা ভিডিওটির শেষ পর্যন্ত দেখি।